নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি আপনাদের সঙ্গে পার্থসারথি। চোখ রাখবো আজকের সংবাদে। শিল্পের আঙ্গিনায় দেশ জুড়ে যখন অন্ধকারাচ্ছন্ন পরিবেশ ঘনিয়ে রয়েছে, তখন বাংলায় শিল্পায়নের প্রসারে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের দীঘার কনভেনশন সেন্টারে 20টি দেশের বাণিজ্য প্রতিনিধিদের উপস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় বাণিজ্যের সুনিশ্চিত আস্থা তুলে ধরেছেন। মুখ্যমন্ত্রী বলেন, আমি 20টি দেশের শিল্পপতিদের অভিনন্দন জানাই, তারা সবাই আমাদের সহযোগিতা করেছে। ফিকি, এমএসএপি, সমস্ত বিজনেস সেক্টর তাদের মূল্যবান সময় দিয়েছে। এমএসএপি 3 লক্ষ কোটি বিনিয়োগ করেছে, তার ফলে বহু কর্মসংস্থান বাড়বে। তিনি আরো বলেন, আমি কেন্দ্রের রেলমন্ত্রী থাকাকালীন বাংলায় রেলের কোচ ফ্যাক্টরি তৈরি করেছি। আমাদের বাংলায় খাদি প্রোডাক্ট 30% হয়েছে। আমরা রাজ্যে বহু কর্মতীর্থ বিনে পয়সায় দিয়েছি। ক্ষুদ্র মাঝারি শিল্প খুবই গুরুত্বপূর্ণ, স্কিল ডেভেলপমেন্ট খুবই উন্নত। মুখ্যমন্ত্রী আরো বলেন, আগামী ভবিষ্যতে বাংলা শিল্পে ভারতের মধ্যে 1 নম্বর স্থানে থাকবে। তাজপুর গভীর সমুদ্র বন্দর হলে এলাকার অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। আগামী 100 বছর রাজ্যে বিদ্যুতের ঘাটতি হবে না। মুখ্যমন্ত্রীর অভিযোগ, আগে প্রতিদিন বিদ্যুতের লোডশেডিং হতো, সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হতেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেন, ব্যবসা হলো পরিবারের মতো, তাই আপনাদের পরিবারের কথা ভেবে এ রাজ্যে বিনিয়োগ করুন। বিনিয়োগের জন্য সুষ্ঠু পরিবেশ রয়েছে, বাংলায় ব্যবসা করার কোনো সমস্যা নেই। এদিন তিনি বলেন, হিন্দু মুসলিম খ্রিস্টান বলে কিছু হয় না, আমরা সবাই মানুষ। আগামী 2020 সালের 15 ও 16 ডিসেম্বর দীঘায় গ্লোবাল বেঙ্গল বিজনেস সামিট হবে। পাশাপাশি এদিন দীঘার বেঙ্গল বিজনেস কনক্লেভে আয়োজিত শিল্প সম্মেলনে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Burning clay, drying machines, and hundreds of artists, real shilpis, will come there and benefit. Now we have Mr. Kaushik Pal and Shanti Pal, two representatives of the cluster, completed and on the go, receiving from the government the relevant papers. And hundreds of such entrepreneurs are waiting to get this paper. They are only representing them. Stone carving, amazing artists, globally recognized. Now we come to the next one, Project of Vishwa. Kudra Bazar at Bolpur, something that Honorable Chief Minister, it was her dream, that has come true. 50 such stalls have been constructed for local entrepreneurs. It will provide employment at least 2,000 artisans. The other components, Mala Ground, Business Hub, Shilpo Gram, etc. So we have Entrepreneurs Hub. We have an AV for that. Will you run this? And the director, internationally known person from Institute of Foreign Trade, you are the director? That's right. And your expertise in this is very high. It will be signed between Secretary MSME, Mr. Pandey, and the director, Mr. Rangarajan. Thank you very much, Mr. Rangarajan. And the last of them,
before we request our Chief Minister to speak, it has been said that we must have a facilitation council in North Bengal. Therefore, micro small enterprises facilitation council. For once, there will be coal production. And I think this is a very, very big achievement of our government. We are trying from the beginning. This Tajpur port also is a big area. Tajpur port also just changed, will change the economy of this area also. We have the tourist port, tourism spot, we have the rail connection, port connection, every connection is there, land water connection. So this Tajpur port is also a very, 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 very important area. It will change the whole system. And like this, this coal belt, this coal plan, it will give us big employment opportunities, the ancillary industries opportunities, and the coal, and which will give us next 100 years, there will be no problem for power generation. Coal will give us the next booster to West Bengal. There each of them. We love all of you. I congratulate all of you for your precious time. I want to congratulate my finance minister, my industry secretary, finance secretary, chief secretary, home secretary and all because of their continuous service. And also, I want to wish you a very, very happy new year 2020. And please don't forget you have to come again new year. 2020 means 15 December and 16 December we are organizing our Global Bengal Business Summit. Our Bengal Global Business Summit, don't forget. And don't forget us. If you have the time, sometimes give us a small space so that you can remember us. We will remember you also forever. Thank you so much for giving us this opportunity. Now, I will request my finance minister. লরি ও ট্যাংকারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দুই চালকের। বৃহস্পতিবার সকাল 7:30 নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার জসাড়ের কাছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে ঘটে এই দুর্ঘটনা। তেল ট্যাংকারের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় দুই গাড়ি চালকের। দুর্ঘটনার জেরে ঘাটাল পাঁশকুড়া রোড সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে পাঁশকুড়া থানার পুলিশের হস্তক্ষেপে রাস্তা যানজট মুক্ত হয়। মৃতদেহ উদ্ধার করে দেহ ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। বৃহস্পতিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা মোহনায় প্রায় 700 থেকে 800 কেজির বিরল প্রজাতির শঙ্কর মাছ উদ্ধার হল। দীঘা মোহনায় নিয়ে এলে রতন কুমার জানার আড়তে 24,700 টাকায় কলকাতার একটি কোম্পানি এই মাছটিকে কিনে নেয়। দীঘা শঙ্করপুর ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্যামসুন্দর দাস বলেন, এই মাছ মাঝে মধ্যে ট্রলারে মৎস্যজীবীদের জালে উঠে যায়। রতন কুমার জানার ট্রলারে উঠেছিল প্রায় 750 থেকে 800 কেজি ওজনের এই মাছটি। 24,700 টাকাতে বিক্রি হয়েছে এই শঙ্কর মাছ। না, এই মাছটা মাঝে মধ্যে এরকম এক আধটা মাছ মৎস্যজীবীদের জালে উঠে আসে মৎস্য শিকারের সময়ে। তো এটাকে আমরা চিল শঙ্কর বলি। অ্যাকচুয়াল এর সাইন্টিফিক নাম কি আমাদের জানা নেই, চিল শঙ্কর বলি। এটা খেতে সেরকম বিরাট কিছু টেস্টফুল না, মোটামুটি একটা মাছের পরিপূরক হিসেবে এটা অনেকে খায়। তো এ ধরনের মাছ মাঝে মধ্যে দু একটা আসে মৎস্যজীবীদের জাল। আজকে রতন জানা বলে একজন মৎস্যজীবী, ওর ট্রলারে এসেছিল, ওটা 25,000 টাকাতে প্রায় 24,700 টাকাতে বিক্রি হয়েছে। ওজন কত ছিল? এটার ওজন হবে ধরুন 750-800 কেজি এরকমের হবে। শঙ্কর মাছের প্রজাতিরই একটি মাছ, শঙ্কর যে প্রজাতির মাছ ওই ধরনের প্রজাতির একটি মাছ, এটাকে লোকালি চিল শঙ্কর বলে।
বিদেশে মানে ব্যাপারটা আছে, শুনুন সবই নির্ভর করবে আপনার কোয়ান্টিটির উপরে। একটা বিদেশে রপ্তানি করতে হলে হাই কোয়ান্টিটি দরকার, এটা তো রেয়ার কোয়ান্টিটি, মানে হয়তো দেখা যাবে আপনার বছরের চারটে পাঁচটা এরকম এসছে, তো এভাবে আর কিভাবে আর তাহলে ওটাকে এক্সপোর্ট হবে। এনআরসি ও সিএবি প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে প্রতিবাদে সামিল হল তৃণমূল। দফায় দফায় জেলা জুড়ে অবরোধ করা হয়েছে। মেদিনীপুর সদর ব্লকের জামতলাতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় তৃণমূলের কর্মী সমর্থকেরা। বিকেল চারটের পর প্রায় দু ঘন্টা ধরে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে রাস্তার উপর আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। সিএবি প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হয় এদিন। অন্যদিকে মেদিনীপুর শহরেও জেলা তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা মানুষ দু ঘন্টা কষ্ট করছে আর দেশ থেকে চলে যেতে হবে, তখন এটা অনিশ্চিত আয়োজন চলতেই পারে, অনিশ্চিত আয়োজন চলতে পারে। কিছু করার নাই, দেশ উত্তাল করেছে না করে এরকম ঝাড়গ্রামের নয়াগ্রাম ব্লকের তিন নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাইক মিছিল সংগঠিত হল। এদিনের প্রতিবাদ মিছিল টোটাসাই থেকে ভালিয়াঘাট, রামচন্দ্রপুর, বড়ডাঙ্গা, দেউলবাড়, বাছুরখোয়াড় এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে রামচন্দ্রপুরে পথসভাও সংগঠিত হয়। বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে এই মিছিল করে তৃণমূল। বিজেপির লাগামহীন সন্ত্রাস এবং ব্লক সভাপতির ব্রয়লার ফার্মে আগুন ধরিয়ে দেওয়ার প্রতিবাদ জানানো হয়। বিজেপির দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি তোলা হয় মিছিল থেকে। এনআরসি ও ক্যাবের বিরোধিতা করা হয়েছে এদিন। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উজ্জ্বল দত্ত, তিন নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি ভবেশ মাহাতো, কার্যকরী সভাপতি মুলুকচাঁদ পানি, নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির সহসভাপতি তরণীকান্ত রাউত, বিজন দাস, সুমন সাহু সহ আরো অনেকে। আজকে আমরা বড়খাঙ্গি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি র্যালি আমরা সংগঠিত করেছিলাম। এলাকায় দু তিন মাস হল বিজেপি সাম্প্রতিক লোকসভা নির্বাচনে জেতার পরে চরম নৈরাজ্য সৃষ্টি করছে, কখনো ঘর ভেঙে দিচ্ছে, নিরীহ তৃণমূল কংগ্রেস কর্মীদের বাড়িঘর তার কাটমানির বৃত্ত অপবাদ দিয়ে ঘেরাও করছে, এলাকার মানুষকে ঘরছাড়া করছে, বিভিন্ন জায়গায় অসম্মান করছে, কখনো ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। এর প্রতিবাদে আমরা থানাতে অভিযোগ কমপ্লেন করেছি। সেই কমপ্লেনে আমরা দেখছি যে এলাকার যারা দুষ্কৃতকারী এন্টি সোশ্যাল নোটোরিয়াস ক্রিমিনাল তারা কিন্তু নিরাপদে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের কোনোভাবে অ্যারেস্ট করছে না এবং অ্যারেস্ট না করার জন্য পুনর্বার তারা মানুষকে নিরপরাধ মানুষকে আক্রমণ করছে। এর প্রতিবাদে আমরা আজকে প্রতীকী এই অঞ্চলটা প্রদক্ষিণ করে এলাকার মানুষকে আমরা সজাগ করলাম, সচেতন করলাম যে পুলিশ যদি এই দুষ্কৃতকারীদের গ্রেপ্তার না করে আগামী দিনে তৃণমূল কংগ্রেস পথে নামবে এবং তীব্র প্রতিরোধ তৈরি হবে। 2011 সালের আগে যেভাবে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলে আমরা সিপিএমকে এলাকা ছাড়া করেছি, আমরা পরাস্ত করেছি, মাওবাদীকে আমরা এলাকা থেকে তাড়িয়ে এলাকায় শান্তির পরিবেশ তৈরি করেছি, এলাকায় নৈরাজ্য সৃষ্টিকারী বিজেপির বিরুদ্ধে অনুরূপভাবে আমরা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলে এলাকাকে বিজেপি মুক্ত সন্ত্রাস মুক্ত করব, এই লক্ষ্য নিয়ে আজকে পদযাত্রা কয়েক হাজার মানুষ।
কোলের সন্তানকে গভীর জঙ্গলে মৃত্যুর মুখে ফেলে সুখের খোঁজে পালিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়ে গেলেন একজন। এরকমই মাতৃত্বের অমানবিক ঘটনা ঘটেছে ঝাড়গ্রামের মানিকপাড়া এলাকায়, পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে। বুধবার বেলা 11টা নাগাদ ওড়িশার ময়ূরভঞ্জ এলাকার এক মহিলাসহ 3 ব্যক্তি মোটর বাইকে করে জাতীয় সড়ক লাগোয়া মানিকপাড়া এলাকার বামুনমারা জঙ্গলে তাদের 3 বছরের কন্যা সন্তানকে ফেলে পালিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়ে যান। কন্যা সন্তানকে জঙ্গলে রেখে বেরিয়ে যাওয়ার সময় স্থানীয় বালিভাষা এলাকার যুবক রাজু মাহাতো এবং তার সঙ্গীরা ওই সময় জাতীয় সড়কের ধারে দাঁড়িয়েছিল। তারা যখন দেখে এক মহিলা বামুনমারা জঙ্গলের ভেতরে একটি সন্তান সহ প্রবেশ করে, কিন্তু ফিরে আসার সময় সে সন্তানটিকে নিয়ে ফেরেনি, তড়িঘড়ি তারা মোটর বাইকে চেপে চলে যেতে থাকে। ওই সময় রাজু এবং তার সঙ্গীরা মোটর বাইকে ধাওয়া করে। কিছু দূর যাওয়ার পরই রাজু জাতীয় সড়কে টহল দেওয়া পুলিশের গাড়িতে খবর দেয়। পুলিশ ধাওয়া করে 3 জনকে আটক করে। আটক করার পর ওই মহিলাসহ বামুনমারা জঙ্গলে এসে জঙ্গলের ভেতর থেকে 3 বছরের শিশুকন্যাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার ধৃত ময়ূরভঞ্জ জেলার ঝাড়পুকুরিয়া গ্রামের মা অন্নপূর্ণা পাত্র, বাবা সুধাংশু পাত্রকে পুলিশ গ্রেপ্তার করে আদালতে হাজির করে। আদালত জিজ্ঞাসাবাদের জন্য 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। অসুস্থ 3 বছরের শিশুকন্যা শ্রেয়া পাত্র বর্তমানে ঝাড়গ্রাম জেলা হাসপাতালে ভর্তি। এই বিষয়টা আমাদের কাছে পৌঁছেছে এবং আমাদের কাছেও খবর আছে যে এরকম একটা ঘটনা ঘটেছে। আমরা সেটা নিয়ে খোঁজ খবর নিয়েছি এবং যাতে সমাজের মানুষ এরকম কাজ না করতে পারে সেই জন্য আমরা অনেক বেশি বেশি করে সচেতনতামূলক কর্মসূচি নেব, মানুষকে বোঝাবো। আমরা যেহেতু সমাজের কাজ করি, সমাজের প্রতিটি মানুষকে বোঝাবো যে মানে এই কাজটা ঘৃণ্যতম অপরাধ। এটা কি পারে? বিশ্ব বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রীর নির্দেশে নড়ে চড়ে বসল দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। দীঘা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি এলাকার পর্যটনের বিকাশে এইসব এলাকার হোটেল অ্যাসোসিয়েশনের প্রতিনিধি এবং দীঘা, তাজপুর, মন্দারমণিতে বিনিয়োগ করতে আগ্রহী শিল্পপতিদের সাথে বৈঠক করেন পর্যটন দপ্তরের প্রশাসনিক আধিকারিকরা। উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী এবং ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের MD কৌশিক ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের কার্যনির্বাহী আধিকারিক সুজন দত্ত। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের নবনির্মিত জাহাজ বাড়ি অফিসে এই বৈঠক হয়। আরও কী কী করলে সমুদ্র শহরগুলোর পর্যটনের আরও বিকাশ সম্ভব সে বিষয়ে মতামত জানতে চান পর্যটন দপ্তরের আধিকারিকেরা। উঠে আসা প্রস্তাবের দ্রুত সমাধান এবং বাস্তবায়নের আশ্বাস দেন পর্যটন দপ্তরের আধিকারিকেরা। তবে তাজপুরে পর্যটন টানতে আরও বেশ কিছু পদক্ষেপ নিতে হবে বলে জানিয়েছেন তাজপুর হোটেল অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাজপুরে এখন যেসব হোটেলগুলি রয়েছে সেখান থেকে সমুদ্রের বিচে যাওয়ার কোনো রকম রাস্তা নেই, নেই কোনো আলোর ব্যবস্থাও। তাজপুর সমুদ্র বন্দর ঘোষণার ফলে বন্ধ রয়েছে হোটেলগুলির সংস্কারের কাজ, সেই কারণেই নতুন করে সাজানোর কাজ করতে পারছে না হোটেলগুলি। সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে এদিন। দীঘাকে কেন্দ্র করে আগামী দিনে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর আন্তর্জাতিক মানের যে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে তারই লক্ষ্যে এগোচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন। আমরা সুশান্ত পাত্র, দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি। আজকে আমাদের ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের চিফ সেক্রেটারির সঙ্গে মিটিং হলো। সঙ্গে ছিলেন আমাদের MDও ছিলেন, আমাদের DHR সুজনবাবু ছিলেন। তো দীঘাকে কী করে আরও ডেভেলপ করা যায় ট্যুরিজমের ক্ষেত্রে সেটা আলোচনা হয়েছিল। আমাদেরও কিছু ডিমান্ড ছিল এখানে যে আরও কিছু ইকো ট্যুরিজম হাব করা হোক। আমাদের দীঘার পাশাপাশি কিছু জায়গা রয়েছে, সেখানে আরও ডেভেলপ করে যাতে আরও বেশি পর্যটক আসতে পারে। আর দীঘাতে মুখ্যমন্ত্রী অনেক সাজিয়ে দিয়েছেন, অনেক ডেভেলপ হয়ে গেছে, আরও যদি বেশি ডেভেলপ করা তার জন্য একটু আলোচনা হলো। এবং যারা এখানে আমাদের সার্ভিস প্রোভাইড করছে হোটেলগুলোতে তাদের ট্রেনের ব্যবস্থা, ট্রেনিং দেওয়ার ব্যবস্থা ওরা ট্যুরিজম ইয়ে করেছেন, স্বীকার করে নিয়েছেন। হ্যাঁ, ওরা ইমিডিয়েট ট্রেনিংয়ের ব্যবস্থা হবে এবং কন্টিনিউয়াস চলবে এটা। আর সঙ্গে সঙ্গে দীঘার আমাদের আরও যেখানে যেখানে ডেভেলপ করার জায়গা আছে সেগুলো ডেভেলপ হবে, এই কথাগুলো আলোচনা হবে।
শ্যামল দাস, সেক্রেটারি তাজপুর হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। আজকে আমাদের মধ্যে আলোচনা ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে প্রিন্সিপাল সেক্রেটারি ডেকেছিলেন যে ট্যুরিস্টদের ক্ষেত্রে বা আমরা কি অসুবিধায় আছি, ট্যুরিস্টরা যাতে এখানে আরও বেশি পরিষেবা পান সেই ব্যাপারে জানবার জন্যই আপনারা আলোচনায় ডেকেছিলেন। তো মূলত আমি আমার তাজপুরের যে সমস্যা, প্রথম সমস্যা হচ্ছে যে তাজপুরে আমরা কোনো রকম রিপেয়ার করতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, আমাদের ড্রেনেজ সিস্টেম নেই, আমাদের ভ্যাড নেই। মূলত এই বিষয়টার উপর বেশি গুরুত্ব দিয়ে আমি বলতে চেয়েছি যে ট্যুরিস্টরা এলে, রাত্রে যখন ট্যুরিস্টরা আসছে সেখানে কোনো ভালো জায়গা নেই যে তারা কোনো একটা রেস্ট রুম, টয়লেট। তো ওনারা এটা বলেছেন যে একটা ওখানে এমন একটি ঘর হোক যে ট্যুরিস্টরা রাত্রে এসে ওখানে থাকলো, বিশ্রাম নিল, রেস্ট রুম থাকবে। আর যেটা ওনারা মূলত বলেছেন যে তাৎপর্য যে রিপেয়ার করা যাচ্ছে না বা নতুন কিছু করা যাচ্ছে না সেই ব্যাপারে ওনারা বলেছেন যে আমরা খুব তাড়াতাড়ি এই ব্যবস্থা করবো, এবং এলইডিসির কাজটা আমাদের শেষ হয়ে গেছে, ওটা ক্লিয়ারেন্স পেলে আরও ব্যাপকভাবে কাজ। দিল্লি, হায়দ্রাবাদ, কালীঘাট, উন্নাও সহ দেশজুড়ে ক্রমবর্ধমান নারী নিগ্রহের বিরুদ্ধে কাঁথি শহরে পথে নামল কাঁথি কলেজ ও শহরের ছাত্ররা। কাঁথি প্রতিবাদী ছাত্রছাত্রীবৃন্দর ব্যানারে বৃহস্পতিবার শতাধিক ছাত্রছাত্রী মুখে কালো কাপড় বেঁধে প্ল্যাকার্ড, ফেস্টুন নিয়ে মৌন মিছিলে সামিল হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে অর্ঘ্য প্রধান বিপাশা মণ্ডলরা জানায়, আজ দেশজুড়ে যেভাবে প্রতিদিন নারী নির্যাতনের ঘটনা ঘটছে, যেভাবে শিশু থেকে বৃদ্ধারা নৃশংস নির্যাতনের শিকার হচ্ছে, তা দেখে আর কত নীরব থাকব। রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হতে না পারলে আমাদের মা বোনেদের নিরাপত্তা রক্ষা করব কিভাবে? মনুষ্যত্ব রক্ষার অঙ্গীকার নিয়েই আমাদের এই প্রতিবাদ। সাধারণ ছাত্রছাত্রীরাও এই ঘটনার প্রতিবাদে আজ রাস্তায় নামে। ছাত্রছাত্রীরা আরও জানিয়েছে, এই ক্রমবর্ধমান নারী নির্যাতনের মূল কারণ দেশজুড়ে মদ ও মাদকদ্রব্যের ব্যাপক প্রসার, পর্নোগ্রাফি, অশ্লীলতার ব্যাপক প্রসার। সরকারি ক্ষমতায় থাকা সমস্ত রাজনৈতিক দল এর প্রসার চালাচ্ছে, তাই নারী নিগ্রহ ভয়াবহভাবে বাড়ছে। দোষীদের আড়াল করছে রাজনৈতিক নেতারা। এনআরসি ও ক্যাবের বিরুদ্ধে এদিন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সামনে প্রতিবাদ জানায় ডিএসও। চালু করে কার স্বার্থ রক্ষা করছো? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করছো কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মানুষে মানুষে বিভাজন সৃষ্টিকারীকে জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। কেন্দ্রের বিজেপি সরকার সৃষ্টি করতে চাইছো কেন? কেন্দ্রের বিজেপি সরকার, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এর বিরুদ্ধে বিজেপিকে আন্দোলন করে চলুন, করে চলুন, করে চলুন। ক্যাব চালু করছো কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ক্যাব চালু করে কার স্বার্থ রক্ষা করছো? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। এই ক্যাব চালুর বিরুদ্ধে দিকে দিকে ছাত্র আন্দোলন গড়ে তুলুন, গড়ে তুলুন, গড়ে তুলুন। উই অপোজ, উই অপোজ ক্যাব বিল, উই অপোজ, উই অপোজ, উই অপোজ। উই অপোজ, উই অপোজ ক্যাব বিল, উই অপোজ, উই অপোজ, উই অপোজ। ক্যাব চালু করে কার স্বার্থ রক্ষা করছো? কেন্দ্রের বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। সংবাদ এ পর্যন্তই, নমস্কার। দেখতে থাকুন সানন্দা নিউজ, খবর যেখানে থেমে থাকে না।